গলার হার আমি তো চুরি করেছি এই গলার হার তোমার কাছে রেখে যাব গোমা আরামে সে গোমা কাল সকালেই মজা বুঝবে কত ধানে কত চাউল ওই রাখালের চাবুক রাগাতে তুমি যখন দুঃখের সাগরে কাঁদবে আমি সুখের সাগরে হাসব হাসব কে কোথায় আছো তোমার পাশে তো চুরি ঢুকেছে চোর মহারাজ আপনি যে আমাকে একটা হার দিয়েছিলেন হ্যাঁ দিয়েছিলাম সেই হারটা চুরি হয়ে গেছে মহারাজ আপনি এটা কেমন কথা বললেন আমি জানি না আপনি আমাকে ওই হারটা এনে দিবেন না বেগম আমার রাজ্যে মন খুলো চোর ডাকাতি সে আমার বাড়িতে চুরি করতে পারে বেগম তোমার কথা শোনার সঙ্গে সঙ্গে আমার শরীরের রক্ত ত্যাগ বোধ করছে ওগো বেগম যাও আমি তোমার সামনে ভগবান নামে দিব্যি করে বলছি কলকান্ত হার দিয়ে কোনো ভাঙতে চলে গেছে আমি সেখান থেকে উদ্ধার করে আমি তোমার গলে পরে দেবো এই মুহূর্তে অন্দর মহলে চলে যাও ঠিক আছে তাই যাচ্ছি না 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 বেগম আমার একটি নারী হয়ে আমার দরবার এসে আমাকে করে গেল গান মন দাও ওগো ভগবান এ কথা শোনার সঙ্গে সঙ্গে কেন তুমি আমাকে মৃত্যু দিলে না এই এই আমার রাখাল রাজ্যে এমন কোন চোর ডাকাতেই সে আমার বাড়িতে চুরি করতে পারে না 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 তাহলে কি আমার বেগম আমার সাথে মিথ্যে কথা বলবি না তাও হতে পারে না মনে হয় না আমি একবার একবার আমি বিন্দেশে গাছয় দিয়েছিলাম তাহলে কি সে আমার সাথে না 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 সে আমার না সে আমাকে দাদা বলে ডাকছে আমি একবার যে দেখি সে নির্দায় আসে না চলে গিয়েছে ও বিন্দেশি আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন আমি আমার দেশে চলে যাই হাসছেন কেন কি হয়েছে মহারাজ তুই আমার সাথে যেমনি ভাবে কথা বলছিস মনে হয় নতুন করে দুনিয়ায় জন্মগ্রহণ করেছিস আরে বালক দেখ তুই আমার সাথে যে বেইমানি করেছিস আমার সরল বিশ্বাসে আমি তোকে আশ্রয় দিয়েছিলাম সে হারা রাত নিদ্রা না দিই বেগম সাহেবের গলার কণ্ঠহার তুই করেছিস এ কি বলছেন মহারাজ আমি আপনার স্ত্রীর গলার কণ্ঠহার চুরি করেছি না মহারাজ না তোমার অপবাদ আমাকে দেবেন না মহারাজ আমি চুরি করিনি মহারাজ দাও আমি তোকে আর কি সুযোগ দেব কারণ তুই আমাকে ধাঁধা বলে ডাকিছিস সেই সুযোগে আমি তার পুরো দেহটাকে সাহায্য করে দেখবো যদি কণ্ঠ হয় তোর মধ্যে না বেরোয় তাহলে আমি তোকে শোষণ মানে বিদায় করে দেবো আর কণ্ঠ হয় যদি তোর মধ্যে বেড়ে যায় মনে রাখবি আমি হাসতে তোকে বিচার করবো রাজি আপনি আমাকে সাজ করে দেখেন আমার কাছে
চাইলো কি করে বিশ্বাস করুন মহারাজ এই হার সম্পর্কে আমি কিচ্ছু জানি না মহারাজ হয়তো কোনো ষড়যন্ত্র তোকে আমি কি শাস্তি দিয়ে যেতে পারি আমি যদি তোকে সাগরের জলে মারি তাও তোর বাপের শাস্তি হবে না আমি যদি তোকে শিখে বলে মারি তাও তোর বাপের শাস্তি হবে না আমি এমন একটি বিচার করব সেই বিচার থেকে আমার রাজ্যে যত প্রজা সাধারণ দেখবে যে কঠিন বিচার রাজা নিজ হাতে করতে পারে হাই গো চম্পাইপুরে গর পিতা মাতা আদর করে এই হতবাগার নাম রেখেছে চাঁদ সদা না আমি বিশ্বাস করি না ওগো দিন দুনিয়ার মালিক তুমি তো সব কিছু দেখার মালিক যে লোক আমাকে রাস্তায় থেকে কুড়িয়ে নেই নিজে না খাই আমাকে খাওয়াই মানুষের মতো বাস করছে আমি তার দেওয়া রাত্রে বসে তার পিঠে করছি চা বুকের আঘাত ওগো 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 দাদা দাদা মহারাজ আপনি কাকে দাদা বলছে না একটি রাতের জন্য আপনি আশ্রয় দিয়েছেন আমাকে চোর সাব্যস্ত করে অনেক মেরেছেন আবার দাদা বলে কোন চক্রান্ত করতে চাচ্ছেন মহারাজ না আমার আর সহ্য হচ্ছে না আপনার দুটি পায়ে ধরে বলছি আপনি আমাকে যেতে দিন না আপনি আমাকে আর
মহারাজ বলে ডাকবেন না কেন কারণ হে কারণ তুমি আমাকে এখন পর্যন্ত চিনতে পারো নি দাদা আমি তোমাকে চিনতে পারো কি করে কে তুমি বলুন মহারাজ হ্যাঁ আমি বলে দেব দাদা আমি একটি সত্য জন্য তোমাকে আমি হাজার হাজার চাবুকের আঘাতে করেছি দাদা হ্যাঁ আমি তোমাকে আরেকটি সত্য দেব যদি আমার সত্য মানো তাহলে আমি তোমাকে আমার পরিচয় দেব একটি সত্য মানতে গিয়ে আমি আপনার কাছে চোর সাব্যস্ত হয়েছি আমার এই চোরের উপর কি সত্য মহারাজ আমি যদি আপনার প্রাসাদে মরেও যাই তবু আমার কোন দুঃখ নেই আপনার সত্য আমি তামিল করব ওগো দাদা আর আমি তোমাকে যে কথাটা বলতে চাই তুমি এখন বুঝতে পারো নি দাদা এই তো দাদা এই তো সেই চাবুক যে চাবুকে দিয়ে আমি তোমার পৃষ্ঠে হাজার হাজার চাবুক বেড়েছি দাদা আরে দাদা তুমি এখনো বুঝি নেই আমি তো বেঈমান আমি তোমার কাঠের আমি বসতে বসে আমি কোন দিকে না তাকে আমি তোমার পৃষ্ঠে চাবুকের আঘাতে করেছি ওগো দাদা আমি আমি কেমন করে তোমার কাছে পরিচয় দেব ওগো দাদা এই তো দাদা এই চাবুক আমি তোমার হাতে তুলে দিয়েছি তোমার গায়ে যতটুকু